আপনারা কি চান খুব অল্প সময়ে আপনার লাউ গাছে ঝুলে থাকুক প্রচুর স্ত্রী ফুল? তাহলে আজকের ভিডিওটি একটুও স্কিপ করবেন না, কারণ আজ আমরা দেখাবো 5টি ঘরোয়া উপাদান দিয়ে তরল জৈব সার তৈরির পদ্ধতি, যেটি লাউ গাছে প্রয়োগ করলে গাছের প্রতিটি গিটে গিটে প্রচুর স্ত্রী ফুল ধরবে। চলুন তাহলে শুরু করা যাক। আপনার রান্নাঘরে পড়ে থাকা বাসি ভাত, ডাল ধোয়া পানি, পেঁয়াজের খোসা, চা পাতা আর হলুদের গুঁড়া, এই জিনিসগুলোই গাছের জন্য হতে পারে অসাধারণ শক্তি। বিশ্বাস না হলে পুরো ভিডিওটি দেখুন, জানুন কিভাবে এই 5 উপকরণ মিলে তৈরি করে একটি শক্তিশালী তরল জৈব সার। এই সার বানাতে আমরা ব্যবহার করব বাসি ভাত, ডাল ধোয়া পানি, পেঁয়াজের খোসা, চা পাতা এবং হলুদের গুঁড়া। এই 5টি উপাদান মিলে গাছকে দেবে সম্পূর্ণ পুষ্টি, রোগ প্রতিরোধ আর ফুল থেকে লাউ পর্যন্ত পূর্ণ ফলন। তরল সারটি তৈরি করার জন্য প্রথমে আমাদের দরকার হবে বাসি ভাত। এখন একটি বাটির মধ্যে আধা কাপ বাসি ভাত নিয়ে হাফ লিটার পানি দিয়ে 2 দিন রেখে দেব। এরপর যে উপাদানটি নিব সেটি হলো ডাল ধোয়া পানি। ডাল ধোয়া পানি গাছের জন্য একটি চমৎকার সার হিসাবে কাজ করে। ডাল ধোয়া পানি গাছের রোগ প্রতিরোধেও সাহায্য করতে পারে, কারণ এতে কিছু অ্যান্টিঅক্সিডেন্ট থাকতে পারে। বিশেষ করে লাউ গাছে এটি অসাধারণ কাজ করে। এরপরে যে উপাদানটি নিব সেটি হলো পেঁয়াজের খোসা। পেঁয়াজের খোসা গাছের জন্য একটি চমৎকার প্রাকৃতিক সার এবং কীটনাশক হিসাবে কাজ করে। এই বাটির মধ্যে আমরা 1 মুঠো পেঁয়াজের খোসা নিয়েছি এবং এর মধ্যে 250 ml পানি দিয়ে 2 দিনের জন্য রেখে দেব। এরপর যে উপাদানটা নেব সেটি হলো চা পাতা। চা পাতায় থাকা নাইট্রোজেন, পটাশিয়াম ও অন্যান্য খনিজ উপাদান গাছের বৃদ্ধিতে সাহায্য করে। চা পাতায় থাকা ট্যানিন ও অ্যান্টিঅক্সিডেন্ট গাছের পাতাকে সবুজ, স্বাস্থ্যবান ও উজ্জ্বল রাখে। এই বাটির মধ্যে আমরা 4 চা চামচ ব্যবহার করা চা পাতা নিয়েছি এবং 250 ml পানি দিয়ে 2 দিনের জন্য রেখে দেব। 2 দিন পর ফিরে এলাম। এখন পর্যায়ক্রমে বাসি ভাত, পেঁয়াজের খোসা ও চা পাতা ছেঁকে নেব এবং এর সাথে ডাল ধোয়া পানি আগেই মিশিয়ে নিয়েছি। সবগুলো উপাদানই ছেঁকে নিয়েছি। সর্বশেষ যে উপাদানটা নেব সেটি হলো হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া শুধু রান্নায় নয়, গাছের জন্য একটি দারুণ প্রাকৃতিক উপাদান হিসাবে কাজ করে। এখন এই দ্রবণের মধ্যে আমরা 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দেব এবং কিছু সময় নাড়াচাড়া করে নিব, যাতে দ্রবণের সাথে ভালোভাবে মিশে যায়।